আপনি কি অনেক কষ্টে আছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি কি অনেক দুঃখে আছেন? তাহলে এই রিংটোনটা আপনার জন্য। অনেক সময় আমরা অনেক রিংটোন শুনে থাকি পুরানো, যা আমাদের পুরানো স্মৃতিগুলো মনে করিয়ে দেয়। আজকে আমি আপনাদেরকে এমন একটি রিংটোন অ্যাপস দেখিয়ে দিব যেটা শুনলে আপনার মনটা অবশ্যই দোলা দিবে। তো বন্ধুরা, আমি সময় নষ্ট না করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তার জন্য বন্ধুরা একটু কষ্ট করে আমার চ্যানেলে সাবস্ক্রাইবটা করে দিবেন এবং বেল আইকনটা অল করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, তার জন্য একটা অ্যাপস ব্যবহার করতে হবে। অ্যাপসটা কীভাবে ডাউনলোড করতে হবে, কোথা থেকে ডাউনলোড করতে হবে তা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমত অ্যাপসটা সেটিং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করতে হয় রিংটোন। তো বন্ধুরা, এরকম অ্যাপসটা করার পরে আপনারা স্টার্টে ক্লিক করবেন। যখন আপনারা ছোট্ট একটা কথা বলতে চাই, তো এর জীবনে টাকা পয়সা আসবে যাবে, খারাপ সময় আসবে। ক্লোজ করে দিবেন। করার পর বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে আপনার আরবি আরবি এখানে অ্যাপসটা, কিন্তু এখানে প্রচুর পরিমাণে হিন্দি আছে, পুরানো রিংটোন আছে। আমি আপনাদেরকে শুনে দিচ্ছি, আপনাদেরকে কেমন লাগে আপনারা শুনেন, মানে পুরানো কেমন হতেছে। তো বন্ধুরা, আবার অ্যাড আসলে আপনারা একটু কষ্ট করে ক্লোজ করে দিবেন, তার জন্য আমি একটু দুঃখিত। মানে প্রচুর পরিমাণে আপনার পুরানো এবং কষ্টের রিংটোন আছে, যেগুলো আপনার শুনলে অবশ্যই ভালো লাগবে, যেটা আপনাদের মনে অবশ্যই ধোলা দেবে, ভালো লাগবে। এবং তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই রিংটোনগুলো আপনার ফোনের আপনার সেটিং অপশন ক্লিক করার পর এখানে আপনার অ্যালার্ম আছে, অ্যালার্মও দিতে পারবেন। নোটিফিকেশনে ক্লিক করে নতুন নতুন যারা রিংটোন আসলে দিতে পারবেন। এখানে আমি রিংটোনটা মানে সেটিং করতে চাচ্ছি। রিংটোনে আপনারা ক্লিক করার সাথে সাথে এখানে বাম পাশে যে একটা অপশন আসে, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা আপনাদের ফোনে রিংটোনটা সেট হয়ে যাবে। মানে এখানে দেখছেন, আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। মানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সেটিং হয়ে যাবে। তো বন্ধুরা, মানে এই অ্যাপসটা ডাউনলোড করলে আর কোনো কষ্ট হবে না। মানে এটা অটোমেটিকলি হয়ে যাবে। শুধু অ্যাপসটা ডাউনলোড করলেই খুব আগের পুরানো আপনারা রিংটোন পাবেন। আমি বলে দিচ্ছি, শুধু এখানে ডান পাশে যে একটা সেটিং দেখছেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটা তিনটা অপশন আসবে। আসার পর আপনার বাম সাইডের যে একটা অপশন দেখছেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রিংটোনটা ক্লিক করতে পারবেন। রিংটোনটা কীভাবে কোথা থেকে ডাউনলোড করবেন আমি আপনাদের দেখে দিচ্ছি। এটার জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে লিখবেন apps.কষ ringtone 2021। এটা ওয়েট করুন। তো 2021 লেখার পরে বন্ধুরা, এখানে অনেকগুলো অ্যাপস আসবে। আসলে এই অ্যাপসটা কিন্তু অনেক ভিতরে, যেটা পাওয়া যায় না। যারা বাঙালি তারা কিন্তু এটা পেতে কষ্ট হবে, কারণ এটা হচ্ছে আরবি ভার্সন, এটা আরবিরা বেশি পায়। তো আমি আপনাদের লোগোটা দেখিয়ে দিচ্ছি, এই লোগোটা দেখে অবশ্যই আপনারা করবেন। এখানে অবশ্যই আপনাদের পছন্দের মতো স্যাড রিংটোন পাবেন, দুঃখের রিংটোন। তো বন্ধুরা, আমি এখানে ক্লিক করছি, এটা আরবি রিংটোন। করার পর বন্ধুরা, এরকম একটা লোগোওয়ালা যদি দেখেন, তাহলে অবশ্যই এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।